সহ আমার আজকের সাথে যারা কবিতা পড়বেন বা আলোচনা করবেন তাদের সবাইকে আমি ভালোবাসার শ্রদ্ধা যথাযথ স্থানে জানিয়ে আমি পড়াই পড়ছি, কারণ যারা লেখেন তাদের কথা বেশি না বলাই ভালো। তো আমি লেখাতেই ফিরছি। আমি কবিতাই পড়ব, 15 মিনিটের মধ্যেই শেষ করার চেষ্টা করছি। প্রথম কবিতা, কবর। আমার ভেতর যে শয়তান তাকে আমার প্রেমিকা দেখেছে। আমার ভেতর যে শয়তান তাকে আমার প্রেমিকা দেখেছে। আমার প্রেমিকার ভেতর যে সাপ আমি তাকে পুষি। আমার বাবার ভেতর যে ফাটল মা রোজ তাতে মাটি লেপে দেয়। আমার মায়ের ভেতর যে রান্নাঘর সেখানে একটা উপবাস লেস নাড়ে, লাফায়। সম্পর্কের বেশি কাছে যেতে নেই, সম্পর্কের বেশি দূরে যেতে নেই। প্রতিটি মানুষ তার নিজস্ব কবর। দ্বিতীয় কবিতা, সকাল সকাল। আজ সকাল সকাল ঘুম ভেঙেছে বলেই সূর্যের কুমারী আলোয় নিজের দীর্ঘ ও দুরারোগ্য ছায়া দেখতে পেলাম। দেখতে পেলাম শান্ত আকাশ, দয়ালু নীল। পড়ে আছে গতকাল যেন পাখির ভাঙা ডিল। এখন রাস্তা ফাঁকা, এখন রাস্তা একা। বিবস্ত্র পাগলের মতো শুয়ে আছে। জঙ্গল ভর্তি মাথায় ফুটে আছে একটি দুটি লজ্জাবতী ফুল। আমার পরের কবিতা, একটি ফুলের কাছে। গত বছর কি জেতাটাই না জিতেছিলাম, এবছর হেরে গেছি গোহারা। সময় সমান থাকে না চিরকাল, শরীরও প্রতিশোধ নেয়। হাসতে হাসতে চোখে জল আসে কখনো। ঠাকুর দেবতা মানতে ইচ্ছে করে, মানুষের কথা বিশ্বাস করতে ইচ্ছে করে। একটি ফুলের কাছে মাথা নত সারাদিন, ইচ্ছে করে ক্ষমা ভিক্ষা চাই। পল্লবীকে বলি সব দোষ আমার। পরের কবিতা, মৌন মিলন। ভাঙা ডাল ও পাতা ঝরার অন্তর্গত রহস্য থেকে মাঝে মাঝে অনুভব করি আমার পূর্বপুরুষের কেউ না কেউ কাজ ছিল। বংশানুক্রমিক এই ঐশ্বর্যময় বিষাদ বহন করতে করতে আমি হেলে পড়েছি কিছুটা। কালজানির জলে অসামান্য কেঁপে উঠছে সূর্যাস্তের আলো। এই সময় বড় মায়ার, টানের, ক্ষমাশীলতার। এই সময় মৌন মিলনের। ফুল ফুটেছে, ফুল তো বাহানা। সহিষ্ণু অরণ্যের কাছে মাথা নিচু বসে আছে আয়ু। ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা মর্মাহত 3 বার উচ্চারণ করে উড়ে যাচ্ছে তীরবিদ্ধ সময়। পরের কবিতা, খড়কুটো। শীত আমার জন্য কাল। স্নানে ভয়, নগ্ন হতে ভয়, তাড়াতাড়ি সন্ধে লাগার ভয়। ঘুমের ভেতর ঠান্ডা জলের নদী। বেহুলার ভেলা ভাসে, স্নাতকোত্তর ডিগ্রি ভাসে। যদিও বাবার মন খারাপ বোঝা যায় না, মায়ের অসুখ আঁচল দিয়ে ঢাকা। বাড়ির ভেতর একটা চাপা কান্না মাছির মতো উড়ে বেড়ায়। আমি একজনের কথা ভাবি, সে আর একজনের কথা ভাবে। এভাবে সম্পর্ক অনেক দূর অব্দি এগোয়। প্রেম ও পরকীয়ার মাঝে জ্বলে ওঠে খড়কুটো মানুষ। তারপরের কবিতা, গিদাল। দু চোখ বুঝে গান গাইছেন গিদাল। গাইতে গাইতে হাসছেন, হাসতে হাসতে গড়িয়ে পড়ছে নয়ন জল। কি যে এক ঘোর! এত হাততালি, এত প্রশংসা, সাধুবাদ, চোখ খুলছেন না। তিনি জানেন গানের কলি অন্ধ হলে ফোটে। পরের কবিতা, বিষহরা।
কঠিনে কাঁদি না যেন সহজেই কাঁদি, কঠিনে কাঁদি না যেন সহজেই কাঁদি, চোখের জলের মতো ঈশ্বরও একা। বিরহ ভাঙে না আর ভালোবাসা ভাঙে, আমার আসল কাজ আমাকেই লেখা। পড়েছ দু এক পাতা ছিঁড়েও নিয়েছ, জাহাজ বানাবে বুঝি, ভাসাবে আমাকে, শিকড়ে মাটির দাগ, বিষভরা গান, গাছের আড়াল থেকে পাখি জন্ম ডাকে। পরের কবিতা কুসুম। তুমি রোদের মতো আমার জীবনে উঠেছ, পল্লবিত কৃতজ্ঞতা জানাই। এভাবে সন্দেহাতীত কেউ জড়িয়ে ধরেনি বুকে এর আগে, খুলে দেয়নি জ্যোতির্ময় বুক। এত কম সময়ে এত উপশম, তোমাকে কুসুম বলে ডাকতে ইচ্ছে করে গ্রামের সবাইকে ডেকে এনে পরিচয় করিয়ে দিই। তারও আগে লতায় পাতায় অক্ষরে সাদায় পারলে তোমাকে সাজাই, হাওয়ার কৌটো খুলে সিঁথিতে পরিয়ে দিই অনন্ত হাহাকার। আমার শেষ কবিতা সম্পর্ক। সম্পর্ক এমন একটা বিছানা যেখানে সবাই একা একা শোয়। সম্পর্ক এমন একটা বিছানা যেখানে সবাই একা একা শোয়, ঘুমের ভান করে, কথা বলে বিড়বিড়। দিনের আলোয় এইসব চোখে পড়ার কথা নয়, দিনের আলোয় বেঁচে থাকা চকচক করে। বহু জন্ম সহবাসের পর বোঝা যায় কেউ নেই, কিচ্ছু নেই, জীবন নিঃসন্তান। একটা গদ্য, ছোট্ট গদ্য পড়ছি স্যার।